बहुत सत श्री अकाल एंड गुड इवनिंग। आज के जो प्रेस कॉन्फ्रेंस है, हमारे साथ हमारे माननीय अध्यक्ष जी बिरजीत सिन्हा जी हैं, हमारे ऑल इंडिया कांग्रेस कमेटी के सचिव जरिता जी, हमारे लोकप्रिय और बड़े भाई और त्रिपुरा के बड़े नेता गोपाल रॉय सर है। आज का जो इस प्रेस कॉन्फ्रेंस में, जैसे मैं खत्म करूंगा फिर मैं उठ करके जहां पर हमारे असली दूल्हा बैठे हुए हैं वहां पर जाऊंगा और दूल्हा जी को बीच में बिठाऊंगा। मैं जाऊंगी, ठीक है ना? तो आशीष जी, नहीं नहीं बिल्कुल अच्छे, थोड़ा शिफ्ट नहीं आ जाए, सॉरी सरिता, नहीं सर उसके बाद सरिता, आई विल गो देयर एंड यू कम। लाइव काट रहे ना बॉस, चल रहा है क्या? मैडम एवरीबडी ओके? ऑलराइट। तो आज के प्रेस कॉन्फ्रेंस में हमारे महिला कांग्रेस के जो है इंचार्ज है त्रिपुरा के लिए पूजा जी हैं, हमारे मीडिया इंचार्ज प्रशांत भट्टाचार्य जी हैं, और आप सभी हमारे कांग्रेस के प्रशांत हुसैन चौधरी जी, हमारे जितने भी साथी का नाच है, सबका नाम लेना संभव नहीं है लेकिन सबको नमस्कार फिर से। आज एक बहुत ही महत्वपूर्ण प्रेस कॉन्फ्रेंस इसलिए है कि प्रदेश कांग्रेस कमेटी के द्वारा हमारे अध्यक्ष जी और जितने भी सीनियर लीडर्स हैं त्रिपुरा कांग्रेस में, उन्होंने अध्यक्ष जी के साथ बैठ करके इस सरकार के खिलाफ एक चार्जशीट बनाया है। आप जानते हो कि चार्जशीट क्या होता है? पुलिस में चार्जशीट होता है जब आरोप प्रमाणित होता है, अब कोर्ट में जाएगा और केस चलेगा दूसरी बात है, लेकिन साक्ष्य के आधार पर जो एविडेंस है भारतीय जनता पार्टी के खिलाफ, उसका चार्जशीट माननीय अध्यक्ष जी श्री बिरजीत सिन्हा जी आपको पढ़ के सुनाएंगे और चार्जशीट का कॉपी भी आपको देंगे। ये एक ही ऑब्जेक्टिव इस प्रेस कॉन्फ्रेंस का है। तो मैं अपने वाणी को विराम देते हुए एक बार फिर से त्रिपुरा के बहादुर जुजारू प्रेस के साथी को मैं धन्यवाद देना चाहता हूं। अभी मैं देख रहा था एक वीडियो जिसमें बाइक वाइनी जा रहा है और कोई प्रेस के जो टीवी चैनल ने रिपोर्ट किया है, उस तरह से बहादुर रहिए, उस तरह से लोकतंत्र को बचाइए। जहां तक हम लोग को आपका साथ देना है, बचाना है, लड़ना है आपके पक्ष में, इसलिए नहीं लड़ रहे क्योंकि आप हमारे पक्ष में बोल रहे कि आप हमारे खिलाफ भी बोलिए, कोई दिक्कत नहीं है, लेकिन त्रिपुरा के जो बहादुर पत्रकार लोग की जो लोग के आवाज जो है वो पूरे इंडिया में गूंजनी चाहिए। मैं अभी फिर से कहता हूं फॉर ऑल ऑफ यू, हमें कोई आपत्ति नहीं अगर आप हमारे खिलाफ भी बोलेंगे, लेकिन आपके बोलने की आजादी के लिए हम लड़ेंगे। तो इसी तरह बहादुर रहिए, जीत हमारी पक्की है। इसी शब्दों के साथ मैं बिरजीत सिन्हा जी से अनुरोध करूंगा दो शब्द वो पूरे चार्जशीट के बारे में बताएं, फिर गोपाल रॉय साहब बोलेंगे और आखिरी में हमारे मीडिया के इंचार्ज आशीष सिन्हा जी जो है, आशीष शाह जी जो है, आपको संबोधित करेंगे। सबको नमस्कार, धन्यवाद। कोई प्रॉब्लम नहीं, সবাইকে নমস্কার, সাংবাদিক বন্ধুদের নমস্কার, এবং আমার অল ইন্ডিয়া কংগ্রেসের আমাদের ইনচার্জ ডক্টর অজয়জি এবং ম্যাডাম সরিতাজি এখানে উপস্থিত আছেন, প্রাক্তন কংগ্রেস প্রেসিডেন্ট গোপাল দা এবং আমাদের মিডিয়ার ইনচার্জ তথা আট বোরদোয়ালি বিধানসভা কেন্দ্রের কংগ্রেস
প্রার্থী শ্রী আশিস কুমার শাহ মহাশয় এবং ম্যাডাম পূজাজি আমাদের মহিলা কংগ্রেসের ইনচার্জ এবং অন্যান্য সহসাথী বৃন্দ। অ্যাকচুয়ালি আমি আমাদের যে চার্জশিটটা আমার ইনচার্জ সাহেবের ডাক্তার সাহেব বলেছেন আমি আপনাদের পাঠ করে শোনানোর জন্য, এর আগে আমি দুইটি কথা বলবো। এই উপনির্বাচন কংগ্রেসের কাছে বিরাট একটা চ্যালেঞ্জ এবং ত্রিপুরার মানুষের কাছেও একটা বিরাট। আমাদের কাছে এবং রাজ্যের জনগণের কাছেও একটা বিরাট চ্যালেঞ্জ এবং এই চ্যালেঞ্জ গ্রহণ করে আমরা কংগ্রেস পার্টি জনদুয়ারে আমরা যাচ্ছি, আমরা আমাদের প্রার্থী যাচ্ছেন, আমরা কংগ্রেস নেতা কর্মী সবাই আমরা মানুষের কাছে যাচ্ছি। বিগত চার বছরের বিজেপি নেতৃত্বাধীন জোটের যে কলঙ্কময় অধ্যায় রাজ্যের ইতিহাসে কোনো কালে ঘটেনি, যার জন্য প্রদেশ কংগ্রেস থেকে আমরা একটা চার্জশিট তৈরি করেছি। চার্জশিটে আপনাদের কাছে দু মিনিটে পরে শোনাব। চার্জশিট প্রতিশ্রুতি ভঙ্গের দায়ে বিজেপি সরকার অভিযুক্ত, জনগণের আদালত বিচার করুন। এক নম্বর, ঘরে ঘরে রোজগার দেওয়ার প্রতিশ্রুতি ছিল, এখনো পর্যন্ত 5% সফলতা নেই। প্রথম বছরেই 50,000 চাকরি দেওয়ার প্রতিশ্রুতি ছিল, 4 বছরে এর স্বীকৃতি ভাগও হয়নি। শুধুমাত্র 1% নেতাদের বাড়ি গাড়ি ও কোটি টাকার সম্পত্তি হয়েছে, অন্যদিকে অভাবে তাড়নায় সন্তান বিক্রি করতে হচ্ছে মাকে। বিনামূল্যে শিক্ষা প্রদানের প্রতিশ্রুতি ছিল, 4 বছরে তা তো হয়নি, বরং বিদ্যাজ্যোতি প্রকল্পের নামে সরকারি বিদ্যালয়েও টাকা দেওয়া হচ্ছে, টাকা নেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের কাছ থেকে, এই টাকা দিতে হচ্ছে মেয়েদেরও। কেন্দ্রীয় কর্মচারীদের সঙ্গে রাজ্য কর্মচারীদের বেতন বৈষম্য দূর করে সপ্তম বেতন কমিশন লাগু করার প্রতিশ্রুতি ছিল, 4 বছরে শুধুমাত্র 0.32 ট্রিটমেন্ট ফ্যাক্টর দেওয়াতে আটকে গেল সরকার, দিয়ে বঞ্চনাও 30%-এর উপরে। যুবকদের স্মার্টফোন দেওয়ার প্রতিশ্রুতি এখনো পূরণ হয়নি, 340 টাকা মজুরি এখনো করা হয়নি, বাড়ানো হয়নি রেগার মজুরিও। রুশবেলি, যে রুশবেলিতে ত্রিপুরার 14 লক্ষ মানুষের যারা টাকা নিয়ে গেছে, বিভিন্ন চিটফান্ডে প্রকৃত দোষীদের শাস্তি পাইয়ে দেওয়ার আন্তরিকতা দেখা যায়নি, বরং যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তাদের বেশিরভাগই এখনো বহাল তবিয়তে। সর্বশ্রেষ্ঠ আমানতকারীদের টাকা ফিরিয়ে দেওয়ার কোনো উদ্যোগ নেই, বরং চিটফান্ডের বিল্ডিং তৈরি করা হচ্ছে আমোদ প্রমোদের আসর, বার, রেস্তোরাঁ ইত্যাদি। 2018 নির্বাচনের আগে দেওয়া চুক্তিবদ্ধ শিক্ষক কর্মচারীদের নিয়মিতকরণের প্রতিশ্রুতি এখনো 20 বাউল জ্বলে, নেতা মন্ত্রীদের দেখাই পান না সেই চুক্তিবদ্ধ শিক্ষক কর্মচারী কুল। এই অবস্থা 10,323-এর ক্ষেত্র হলে বেড়ে চলেছে আত্মহত্যা, অবসাদে মৃত্যু ইত্যাদি ঘটনা। গোমতী নদীর উপর দিয়ে জাহাজের গল্প শুনিয়ে শুধু বিভ্রান্ত করা হয়েছে রাজ্যের মানুষকে, মুখ থুবড়ে পড়েছে শিল্প উদ্যোগ। কেদার রাজ্যের পর এখন জমি দালালি ও মাফিয়াগিরির ভয়ে শিল্পপতিরা ত্রিপুরাতে আসতে চাইছে না। সরকারের বাধান্যতায় জনজীবনের মৌলিক শর্তগুলো ক্রমশ কঠিন হয়ে পড়েছে, লাগাতার মূল্যবৃদ্ধির বাজারগুলির উপর অনিয়ন্ত্রণ এবং সরকারি পরিকাঠামো রুক্ষতর হয়ে পড়ার ফলে নাবিশ্বাস সাধারণ মানুষের। বিদ্যুৎ, স্বাস্থ্য, শিক্ষা ইত্যাদি পরিষেবা আরো করুণ হয়ে উঠছে,
পর্যাপ্ত বিদ্যুৎ থাকা সত্ত্বেও লাগাতার বিঘ্ন হচ্ছে পরিষেবা। হাসপাতালে নেই বিছানা সহ সাধারণ প্রয়োজনীয় উপাদানগুলি, ফলে সরকারি স্বাস্থ্য পরিষেবা উপর বিশ্বাস রাখতে পারছে না রাজ্যবাসী। বিশালগড় সহ বিভিন্ন ব্লক এবং সরকারি প্রতিষ্ঠানে দুর্নীতি তদন্ত করার প্রতিশ্রুতি এখনো পূরণ হয়নি, এমনকি খুব একটা উদ্যোগও দেখা যায়নি। বরং এই সময়ের মধ্যে দুর্নীতি, তোলাবাজি, নেগোসিয়েশন ইত্যাদি বৃদ্ধি পেয়েছে দারুণভাবে। এমনকি প্রাক্তন মুখিয়ার দপ্তরের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ রয়েছে সরাসরি। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে সরকার চূড়ান্ত ব্যর্থ। খুন রাহাজানি বেড়েই চলছে, দলদাসে পরিণত করা হয়েছে পুলিশ প্রশাসনকে। সাধারণ মানুষের কথা বলার অধিকার আজ আক্রান্ত সংবাদ মাধ্যমও পছন্দের খবর প্রকাশিত না হলেই বন্ধ করে দেওয়া হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া ও প্রিন্ট মিডিয়াকে। এডিসি এলাকায় উন্নয়নের নামে হাই পাওয়ার কমিটি গঠনের প্রতিশ্রুতি ছিল 2011 সালে বিধানসভা নির্বাচনের আগে, 2018 সালে সরি বিধানসভা নির্বাচনের আগে। চার বছর অতিক্রম হয়ে যাওয়ার পরও এখনো সেই কমিটি দেখা নেই। শেষ যে অভিযুক্তি ত্রিপুরা রাজা ও রাজতন্ত্রের ইতিহাস পাঠ্যপুস্তকে রাখার প্রতিশ্রুতি ছিল, কোথায় সেই সংযুক্ত? এই কয়েকটি আমরা চার্জশিটে দিয়েছি রাজ্যের জনগণকে, বিশেষ করে চারটা বিধানসভা উপনির্বাচনের যারা জনগণের আদালত সেটা বিচার করার জন্য বিনীতভাবে কংগ্রেস পার্টির পক্ষ থেকে। আদরণীয় আশিস শাহজি সে রিকোয়েস্ট করুগা কি চার্জশিট কো অধিকৃত রূপ সে অফিসিয়াল চার্জশিট কাজ জো ইনগ্রেশন আশিস শাহজি করেন।